হ্যালো ফ্রেন্ড, আমাদের কিবোর্ড নিয়ে সমস্যা হয়েই থাকে। কিবোর্ডে বিভিন্ন রকমের সমস্যা আমাদের হয়ে থাকে। যেমন ধরো কিবোর্ডের কোনো কি ধরো কাজ করছে না বা কোনো কি বারবার রিপিটেড হয়ে যাচ্ছে। আবার অনেক সময় সমস্যা থাকে কি না, কিবোর্ডের কোনো একটা স্পেসিফিক কি আমাদের বারবার একটা সমস্যা ক্রিয়েট করছে। ঠিক আছে, যা রকমই ভাবেই হোক না কেন, তো কিবোর্ডের কোনো কিকে আমাকে যদি স্পেসিফিক ভাবে ডিসেবল করতে হয় তাহলে আমরা কিভাবে করব, এটা কিন্তু খুব ভাইটাল এবং এটা আমাদের প্রায় প্রত্যেক কম্পিউটারই লাগে। আমরা সেগুলো বুঝতে পারি না বলে আমরা অনেক সময় পুরো কিবোর্ডকে চেঞ্জ করে দিই। ঠিক আছে, হয়তো কিবোর্ডটা চেঞ্জ করার প্রয়োজন আছে কিন্তু পরে করলেও হয়তো হবে, কিন্তু ইমিডিয়েট আমার কিবোর্ড হয়তো চেঞ্জ না করলেও আমার হয়ে যাবে, কিবোর্ডের ক্ষেত্রে হোক বা কি ল্যাপটপের ক্ষেত্রে বা হোক। তো আমাদের এবার এখানে কতগুলো থার্ড পার্টি সফটওয়্যার আছে। তো যে থার্ড পার্টি সফটওয়্যারগুলোর মাধ্যমে আমরা কি করতে পারি না, ওটাকে ডিসেবল করে দেবো। ওই যে স্পেসিফিক কিটা, যে কিটা তোমার সমস্যা করছে সেই কিটাকে আমি কি করতে পারি, ডিসেবল করে দিতে পারি। ঠিক আছে, তো সেই কিটা কিভাবে ডিসেবল করবো, তো আমি এখানে আজকে একটা সফটওয়্যারের মাধ্যমে বলবো, সেটা হচ্ছে কি শার্প কি। ঠিক আছে, চলো কম্পিউটার স্ক্রিনে দেখে নাও। তো আমরা এখানে দেখো ফার্স্ট আমি গুগলে চলে আসলাম। এখানে যার পরে লিখছি, দেখো এখানে থেকে শার্প কি বলে চলে এলো এখানে। ঠিক আছে, শার্প কি চলে এলো এখানে। শার্প কি আসার পর দেখো প্রথম এই সফটওয়্যার থেকেই করো, এই সাইট থেকেই করে নাও। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আমাদের ডাউনলোড করে নিতে হবে। তো ফার্স্ট আমি ডাউনলোড এখানে ট্যাপ করলাম। তো ডাউনলোড ট্যাপ করার পর নিচে আসবো, এখানে ডাউনলোড ট্যাপ করলাম। এখানে ডাউনলোড অলরেডি হচ্ছে, এটা দেখো এইখানটা আমার দেখো ডাউনলোড আমার এই জায়গাটায় হয়ে গেল। এখানে আসার পর আমি ওটা খুললাম। আচ্ছা, এখান থেকে করলে একটা সুবিধা কি, তোমার সফটওয়্যারটা লোড করতে হবে না। ঠিক আছে, অটোমেটিক্যালি কি হয়ে যাবে না, ওটা তোমার কাজ করে যাবে। দেখো, তো আমি এখানে গেলাম, এখানে ডবল ক্লিক করা হলো। ডবল ক্লিক করার পর এই যে শার্প কি আছে এটাকে ডবল ক্লিক করে খুললাম। তো ডবল ক্লিক খুললে ইয়েস করলাম। ইয়েস করার পর এখানে দেখো অলরেডি আমি দুটো করে রেখেছি, এটাকে আমি আপাতত ডিলিট করে দিতে পারি। ডিলিট করে দিচ্ছি, প্রথমে দেখাচ্ছি। ধরে নাও সাপোজ এখানে অ্যাড করলাম। অ্যাড করার পর দেখো ফার্স্ট অফ অল দেখো এখানে দেখো আমার স্পেসিফিক অনেক কি এখানে দেখো দেওয়া আছে অলরেডি। দেখতে পেয়েছো, পি অলরেডি এখানে অনেক দেওয়া আছে এখানে। ঠিক আছে, কোনো ফাংশন কি বলো, কোনো স্পেসিফিক কি বলো, তুমি এখান থেকে দেখো, এখান থেকে তুমি চুজ করতে পারো। এখান থেকে তুমি চুজ করতে পারো। অথবা তুমি যদি ওই কিটা যদি পেস্ট করো, কিভাবে পেস্ট করবে, ধরো এখানে ধরো সাপোজ আমি বলছি আমার টাইপ কি পেস্ট করলাম। পেস্ট করার পর আমি ধরো আমি এ কিটাকে আমি বন্ধ করতে চাইছি। ঠিক আছে, বা এ কি আমার প্রবলেম করছে, এই কিটাকে বন্ধ করতে চাইছি। তো আমি এখানে এটা পেস্ট করলাম। দেখো এর সঙ্গে সঙ্গে এখানে তোমার নিয়ে নিল। এটা করার পর আমি ওকে করলাম। ক্লিয়ার, দেখো এ কি আমার নিয়ে নিয়েছে। নেওয়ার পর এবার এ কিটা তুমি কি করবে, এখানে তুমি রিম্যাপিং করতে পারো। রিম্যাপিং মানে কি, রিম্যাপিং মানে হচ্ছে যে তুমি ওই কিটা পরিবর্তে অন্য আরেকটা কি তুমি নিতে পারো। ধরো ওই কি কাজ হচ্ছে না, অন্য একটা কি তুমি নিতে পারো। তাহলে সেখানে তুমি অন্য কোনো জায়গায় কি নিতে পারো, এখানে যে কোনো কি তুমি এখানে ওই এর পরিবর্তে নিতে পারো, সেটাকে রিম্যাপিং বলা হচ্ছে। আর যদি মনে হয় না ওই কিটাকে পুরোপুরি আমি ডিসেবল করে দেবো, তাহলে এখানে হচ্ছে গিয়ে টার্ন অফ, এটা ক্লিক করবে। ক্লিয়ার, টার্ন অফ একে ক্লিক করবে। এটা করার পর আমি এখানে কি করে দিলাম, ওকে করে দিলাম। তো এখানে দেখো চলে এলো, দেখো ঠিক আছে কি, এখানে দেখো টার্ন অফ চলে এলো। এটা করার পর এখানে রাইট টু রেজিস্ট্রি বলে পাওয়া যায়, রাইট টু রেজিস্ট্রি। তো রাইট টু রেজিস্ট্রি এটা ক্লিক করে দেবো। এটা ক্লিক করে দেখো এখানে যেটা বলছে, কি বলছে না, কি ম্যাপিং করবো সাকসেসফুল হয়ে গেছে। এটাকে স্টোর করতে হবে টু দ্য রেজিস্ট্রি এবং এটাকে আমাকে অথবা রিবুট বা লগ আউট করতে হবে। ওকে, তো এটাকে আমাকে লগ আউট করতে হবে। এটা ক্লিয়ার, তো এটাকে আমরা লগ আউট করি। তো দেখো লগ আউট যদি না করি আপাতত এই অবস্থায় যদি বন্ধ করে এটাকে চালু করি, তো আমি এখানে নোটপ্যাডে একটা ফাইল খুলছি। এবার আমি এখানে এটা পেস্ট করি। দেখো আমি এখানে এ পেস্ট করছি। দেখো এ কিন্তু আমার কিন্তু অলরেডি পড়ছে আমার এখানে। ঠিক আছে, তো আমি এটাকে কেটে দিলাম। এক্ষেত্রে আমাকে এটাকে লগ আউট করতে হবে বা শাটডাউন করতে হবে। আমি আপাতত শাটডাউন করে নিচ্ছি একবার মেশিনটা। আচ্ছা, রিস্টার্ট করার পর আমরা চলে এসেছি। এবার আমাকে চেক করতে হবে। তো আমি এখানে নোটপ্যাডটা খুলছি, উইনকি আর এখানে নোটপ্যাড লিখলাম। তো এবার আমি এখানে কিবোর্ড থেকে দেখো এ পেস্ট করছি। ঠিক আছে, কিবোর্ড থেকে আমি এটা পেস্ট করছি। এ পেস্ট করছি, দেখো তাতেও দেখো আমার দেখো এটা কিন্তু দেখা যাচ্ছে না। বুঝতে পারছো, এখানে হালকা জায়গাটা উঠছে। দেখো এখানটা আমি করছি, পেস্ট করার চেষ্টা করছি। এটা এ কি হবে, হ্যাঁ। আচ্ছা, তো এবার দেখো আমি এটাকে অন স্ক্রিন কিবোর্ডের মাধ্যমে করার চেষ্টা করছি। দেখো অন স্ক্রিন কিবোর্ডের মাধ্যমে, তাহলে তখন দেখো তোমার কিন্তু এটা কিন্তু কাজ অবশ্যই হবে।
ঠিক আছে। তো এটার মাধ্যমে তুমি যখন স্টপ করবে অন স্ক্রিন কিবোর্ডের মাধ্যমে কিন্তু কোনোদিনই কোনো কিছু স্টপ হবে না। তোমার স্টপ হবে কি তোমার যে এক্সটার্নাল যে কিবোর্ডটা আছে সেই এক্সটার্নাল কিবোর্ডের কিগুলি কিন্তু তোমার স্টপ হবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। ওকে, বাই।